বন্ধুরা দেখুন, ধানের চারা গাছ রোপণের প্রতিযোগিতা চলতেছে। বিজয়ী প্রার্থীর জন্য রয়েছে নগদ 2000 টাকা পুরস্কার। যারা দেখতে আগ্রহী তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা মনে রাখবেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু বিজয়ী প্রার্থী কে হয় এবং কাকে 2000 টাকা নগদ পুরস্কার দেব সেটা কিন্তু দেখতে পারবেন না। তাই দয়া করে অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।